গুড আফটারনুন মাই ফ্যামিলি, কেমন আছো সবাই? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আর এখন বাজে হচ্ছে বিকেল 4:45 মতো হবে। তো এখন চলে এলাম তোমাদের সামনে একটা ভিডিও করতে। তো একটা ভিডিও নিয়ে, তো তোমরা তখন বুঝেই গেছো যে কি ভিডিও। তো তোমরা দেখো পুরো ভিডিওটা। আর জানি না কি হবে, শুরু করলাম ভিডিওটা। তো দেখি শেষ পর্যন্ত কি হয়, আর তোমরাও দেখতে থাকো শেষ পর্যন্ত যে কি কি হয়। তো চলো আমি শুরু করছি এখন। তো এতক্ষণ তোমরা বুঝে গেছো নিশ্চয়ই, এর জন্য আর কি আর বলবো, যে আমি আবারও স্নিচিং চ্যানেলটা বা হাঁচি ভিডিওটা আবার একটা পার্ট নিয়ে চলে এলাম। তো চলো শুরু করছি ভিডিওটা, তোমরা দেখতে থাকো। আর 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 গুনতে থাকো কটা হ্যাচি হলো। জানি না আমি আদৌ কি হবে। তো এই দেখো, নিয়ে নিয়েছি আমার ওড়না। তো এটা দিয়েই আমি করব। তো চলো তোমরা দেখতে থাকো, দেখো কি হয়। আর আমিও শুরু করি। আর এখন কটা বাজে বলো তো? বললাম 4:45 মতো বাজে। তো অনেকটাই দেরি হয়ে গেছে, অনেক সময় নেই আমার হাতে, কিছুক্ষণ সময় আছে। তো এটার মধ্যেই আমাকে করতে হবে। তো চলো সেই জন্য শুরু করি। এটা হচ্ছেও না ভালো করে। নাকে সুড়সুড়ি দেবো আর হাঁচছো। জানি না কটা হাঁচছো হবে। তো তোমরা দেখতে থাকো। কিছুই তো হলো না, ফার্স্ট টাইম। দুধ, এই জন্য ভালো লাগে না।
একটা অন্য কিছু নিয়ে আসি। কত চেষ্টা করলাম বলো, তারপর শেষমেশ হলো তাহলে। দেখো জুম ক্যামেরায়
হচ্ছেই তো না বলো, একটুখানি করে হয়ে গেল। দিয়ে টাইম চলে যাচ্ছে বলো। তো আজকের ভিডিওটা না এই পর্যন্তই। তো তোমরা তো দেখলে কি হলো ভিডিওটাতে, কিছুই হলো না। তো এই দুটো মাত্র হ্যাচু হলো। তো এখন অনেকটা অলরেডি দেরি হয়ে গেছে আর আমার এখন কাজ করতে হবে, তো আর টাইম নেই। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। পরের দিন আবারও আমি ট্রাই করব অবশ্যই। আমি ট্রাই করেই যাব। তো আর কি বলবো, এখন চা বসাতে হবে। তো চলো আজকের মতো সবাইকে টাটা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর অনেক হ্যাপি থেকো। টাটা সবাইকে।